এটাতে কিন্তু আমাদের অনেক গাফলতি আছে। আমরা অনেক সময় আত্মীয়তার খোঁজ রাখি না, বোনের হক মেরে দেই, ফুফুর হক মেরে দেই, মেয়ের হক মেরে দেই, ছেলের সব দিয়ে মেয়ের জন্য দোয়া করে দেয় যে মা তোর ভাইয়ের সব দিয়ে দিলাম, তোর জন্য দোয়া করে দিলাম। দেখছেন মেয়ের জন্য কি করে? দোয়া। ছেলের সব, ছেলের দোয়া লাগবে না? হ্যাঁ, দোয়া তো আপনি সবার জন্য করবেন, কারো অধিকার যেন আমরা নষ্ট না করি। আল্লাহ সব মাফ করে, অন্যের অধিকার নষ্ট হলে, কারো রাইটস ভায়োলেট হলে সেটা আল্লাহ মাফ করবেন না। খবরদার, এটা যেন আমরা কখনো না করি।